আসসালামাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমড়ার আচার। আমি কয়েকটা আমড়া নিয়ে নিলাম, আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমড়াগুলো সুন্দর মতো ধুয়ে সেদ্ধ হতে দিয়ে দেব। এখন আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য একটা কড়াইতে কিছু পরিমাণ পানি, তারপরে আমড়াগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য আর কি যতটুকু লাগে। তারপরে দিব এখন 1 চিমটি জর্দার রং। এতে হবে কি, আমরার যে আচারের যে একটা কালার, সেই কালারটা ফুটে আসবে। বাইরের পরিবেশটা দেখেন কি সুন্দর লাগছে। হয়ে গেল। এখন দিলাম কিছু পরিমাণ লবণ সেদ্ধ হওয়ার জন্য, ভিতরে যেন আমরার লবণটা ঢুকে। অল্প একটু পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। ভাজা শেষ। এখন আমি এগুলোকে গুঁড়ো করে নেব, হাত দিয়েই গুঁড়ো করে নেব। অনেকে চাইলে পাটাতে বা ব্লেন্ডারও করতে পারেন। আমি এইটার মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমার দেখেন আমড়ার কালারগুলো কি সুন্দর হয়ে গেছে। এখন আমি গুড় আর 1 চামচ চিনি দিয়ে দিলাম, মিষ্টি যে যেরকম খান স্বাদ মতো। তো এখন আমি সেই পাঁচফোড়ন ফাঁকিগুলো দিয়ে দিলাম। দেখেন আমড়ার মানে কালারটাই যে সুন্দর হয়েছে, ইয়াম্মি একটা কালার হয়েছে। আমড়াটা অনেক টেস্টও হয়েছে। আচারটা হয়ে গেল আমার আমড়ার আচার। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই গাইস। আসসালামু আলাইকুম।